আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আব্দুল্লাহ। আপনাদের সকলকে আমার চ্যানেলে ওয়েলকাম। আজকে আমি একটা মজাদার ডেজার্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে সেমাইয়ের কাস্টার্ড। এই সেমাইয়ের কাস্টার্ডটি তৈরি করতে কিন্তু খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দরকার হয় এবং তৈরি করতে কোনো ঝামেলা নেই। এর আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন সাথে সাথে হোম পেজে পেয়ে যাবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এর জন্য প্রথমে আমি চুলায় একটি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব 1 লিটার পরিমাণের মতো ফুল ফ্যাট লিকুইড মিল্ক। আমি দুধটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এবার আমি দুধটাকে হালকা গরম করে নিব। যখনই দুধটা দেখবেন হালকা গরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে দিব 1/2 কাপ পরিমাণের মতো ভার্মিসেলি সেমাই। আপনারা এখানে কালারফুল সেমাইটা ইউজ করতে পারেন। এবার আমি সেমাইটা সব দুধ ভালোভাবে মিক্স করে নেব, যাতে সেমাইটা একদম সিদ্ধ হয়ে যায়। যখনই দেখবেন আমার সেমাইটা একদম দুধের সাথে মিক্স হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1/2 কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব, যাতে চিনিটা একদম গলে দুধের সাথে মিশিয়ে যায়। আমার চিনিটা গলে দুধের সাথে একদম সম্পূর্ণভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচের পরিমাণের মতো কাস্টার্ড পাউডার এবং আমি এই কাস্টার্ড পাউডারে অল্প কিছু দুধ দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেব। আমার এটা একদম সম্পূর্ণ ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি এই কাস্টার্ডের মিশ্রণটা এখানে অল্প অল্প দুধে দিব। আপনারা সব একত্রে ঢেলে দিবেন না, না হলে দুধে কিন্তু জট লেগে যাবে। আপনারা অল্প অল্প দিয়ে এবং চামচ দিয়ে ভালোভাবে মিক্স করবেন। খেয়াল রাখবেন যাতে কাস্টার্ডে একদম জট না লেগে যায়। অল্প অল্প দিয়ে আপনারা চামচ দিয়ে একদম ভালোভাবে এটা মিক্স করে নেবেন। আমার এটা সম্পূর্ণ মিক্স করা হয়ে গিয়েছে। এবার মিক্স করতে করতে এটা একদম ঘন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। আপনারা এটা খুবই বেশি ঘন করবেন না, না হলে ঠান্ডা হলে এটা একদম ঘন হয়ে যাবে। আপনারা অল্প একটু ঘনত্বটা হলে আপনারা এটা চুলা থেকে এটা নামিয়ে নেবেন। আমার এটা একদম রেডি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিব। এবার আমি এটা চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা করে নেব একদম। আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, একদম পারফেক্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছু আপেল কুচি এবং কিছু চেরি দিয়ে দিয়েছি। আপনারা ফ্রুটসগুলা অবশ্যই এই সেমাইয়ের কাস্টার্ডটা একদম ঠান্ডা হয়ে গেলে তারপর এটা ইউজ করবেন, না হলে এটা একদম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার ভালোভাবে মিক্স করে আমি এটা বাদাম দিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার সাথে সেমাইয়ের কাস্টার্ড। দেখলেন তো কত সহজে এই সেমাইয়ের কাস্টার্ডটি তৈরি করা যায়। আশা করছি আপনাদের কাছে আমার এই মজাদার রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনাদের থেকে যদি আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।